তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি তো ভালো আছি। তো তোমরা আমার আগের ব্লগে দেখেছিলে যে আমি একটা মিনি কিচেনের সবগুলো জিনিস দীপ আমাকে বার্থডেতে গিফট করেছিল। তো আমি বলেছিলাম যে সেইটা দিয়ে কি বলছি বুঝতে পারছি না, সেই এক্সাইটমেন্টে। তো যাই হোক, সেইটা জিনিস দিয়ে আমরা রান্না করব 3 বোন আজকে। তো আজকে আমরা ফার্স্ট টাইম রান্না করব কি যেন বলে, সেমাই। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার ডেকোরেশন, কীভাবে সবগুলো জিনিস রেখেছি দেখে নাও একটু। তো দেখতে পাচ্ছ এইরকমইভাবে আমি সেট করেছি, এখন পর্যন্ত ঠিকঠাক মতন সেট করিনি। আপাতত এখনই আমি রান্না করবো, কারণ কি রান্না করবো বুঝতে পারছি না। তো আমরা তিন বোনই খুব এক্সাইটেড আছি কি রান্না করব দেখার, কি রান্না করব জানি না। সেমাই বলেছি, কিন্তু সেমাইও করবো, এর সাথে আরও কিছু না কিছু তো করবো, শুধু সেমাই করবো না। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু আমরা ওইটাতে রান্না করে খাবো, সেই জন্য আমরা এটাকে ভালোভাবে ধুয়ে তারপরে রান্না করছি। তো চলো আমরা কি রান্না করছি সেটা তো দেখাবো, আগে ধুয়ে জায়গাটা ভালোভাবে সেট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। একটু তো হাঁটুটা সরা, একটু সাইডটা দেখাই, ডেকোরেশনের সাইডটা একটু দেখাই। তো এখানে আমরা এই কালা মাংকিকে নিয়েছি সাথে, ভয় পাবো না সেই জন্য। আর এই যে এগুলোকে ধুয়েছে নিনি। দেখো, প্রথমে আমি সেমাই তো লাগবে, আর এখানে চিনি নিয়েছি, আর তো আছে দেখতেই পাচ্ছ দুধ, এখানে আছে ময়দা, আর এখানে আছে তেল। তো চলো আমরা যখন রান্না শুরু করব তখন তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব, তো দেখতে থাকো তোমরা। কইতাম তো গাইস, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে এখানে দেখতেই পাচ্ছি সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, তারপরে বসে রয়েছি। কারণ হচ্ছে আমরা যে সেমাই করবো আর লুচি করবো ভেবেছি, এখন আমাদের আগুন ঠিক করা হয়নি। আমরা কি যেন বলে, বাঁশ দিয়ে আমরা আগুন ধরাবো না, আমরা কি দিয়ে বুঝতে পারছি না। তো এখন আমরা মোম দিয়ে এটা ধরাবো, আর সেই জন্য এখন আমরা ওয়েট করছি। তারপর কিছু সময় অপেক্ষা করি, মোম দিয়ে আগুন ধরে তারপর রান্না করছি। তো চলো দেখতে থাকো। এখানে রান্না করবার বোনের অবস্থা দেখো, এখানে প্রণাম প্রণাম করছে। টাম্মার নাইটি শিলতাইছি টাম্মার নাইটি ওরকম রাখিও না গো, জল জীব পলিথিন তো জলের জেন বাধা পড়ছে প্রথম সেটা ওর ডায়েরি পছন্দ করে মাছ আমি লগও দিতাম, বুঝছত নি তোর তো ছোট লোকের লাগে আমি দিতে পারি না। এই যে কাট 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 করে দিস, হইছে আগুন ধরে গেছে গাইস। ম্যাচটা একটু মিনি হয়নি, ম্যাচটা একটু বেশি বড় হয়ে গেছে। ধর এটা বইতাম এখন। তো এবারে ফার্স্ট টাইম আমরা কি বসাবো বুঝতে পারছি না, তোরা বলে দাও। তো প্রথমে সেমাইটা হয়ে যাবে, মিষ্টি খালা হয়ে যাব। তো গাইস আমি এখানে কি করেছি, লুচি বলে দিয়েছি, এবার বোন লুচি বানাবে, আর মিষ্টি তো সেমাই বানাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে বানাচ্ছে, তারা কি চলে শুনতে বলে তো কি ধরতো।
তো গাইস এখানে আমাদের হয়ে গেছে সেমাই আর লুচি। তো এবারে নিয়ে মা বাবা আর ঠাম্মাকে নিয়ে দিয়ে আসছি, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। তো চল লুচু খাচ্ছি আর সেমাই খাচ্ছি। ও সেই স্বাদ, সেই পুরোনো দিনের স্বাদটা ঘুরে আসতে আসতে। কষ্ট করে করছি আমরা তিনটা মিলিয়া। ওটা ওটা লুচি, ওটা সেমাই ইয়ের মধ্যে। ওটা আগে খাবার, ওর দিকে ওটা খাও। ওর সবাই একটু এলাম। বাবাই আমা তুমি কথা হয়নি বাবা। সেয়াইটা খাই, সেয়াই। তো ফাইনালি এবারে আমরা খাবো, আমরা 3 জন রয়েছি। ওরাই নিচটা দেখে দিয়েছে, পুরো কালো হয়ে গেছে। তিন্নু করে তারপরে ধরে এসে লুচি ও দুই দুধ দিয়েছি না না দিলাইছি তো। না না ওই তো বাটি হঠাৎ কোনটা? পুকুরে মুটি করতে আমি আর লুচি না, যে বড় বড় লুচি মই আরও লুচি নি। একটা একটা দিয়ে আমরা বেশি বেশি হয়ে গেল। এবার তুই খা ফার্স্টে। আগে বলতে পারো তোমার খালে বাপ পড়েছে। দিস সবাইকে দিয়ে এসেছি, মিষ্টি ভাইও খেয়েছে, বিকেও খেয়েছে, এবার আমি খাচ্ছি, খেয়ে বলবো কেমন হয়েছে। সেমাইটা তো দারুণ হয়েছে। লুচিটা চিপসের মতো হয়ে গেছে, কিন্তু সেমাইটা অনেক অনেক দারুণ হয়েছে।